একটা এখন তো হাল চাষ বা বলদ দিয়ে হাল চাষ তো দেখাই যায় না। এটা খুব বিরল একটা চিত্র। আজ সকালে হাঁটতে এসে আমি দেখছি যে কীভাবে গরুর কাঁধে জোয়াল দিয়ে জমি চাষ করা হচ্ছে। সেই সাবেক আমলের, মান্ধাত্তার আমলের কথা বলা যায়, যে দীর্ঘদিন ধরে মানুষ কিভাবে তাদের জমি চাষ করতেন, ফসল রোপণ করতেন। এইটা কি ধান লাগাবেন নাকি? অসংখ্য পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। আমরা এটাকে বলি ভাত শালিক বা শালিক পাখি। এই যে এই পাশে বসে আছে একটা ফিঙে রাজা বলি। এই পাখিগুলো ওই পোকা খাচ্ছে, মাটির ভিতর থেকে উঠে আসা বিভিন্ন ধরনের পোকা। আচ্ছা, এই গরু দুইটা মুখে দেখেন মুখোশ দেওয়ার কারণে তারা কোনো ফসল বা কোনো জমিতে মুখ দিতে পারে না এবং কাজের প্রতি একাগ্রতা থাকে। মাথায় মাথাল দেওয়া, হাতে পেছনি বা লাঠি, জোয়াল লাঙল কাঁধে লয়ে কৃষক গেল মাঠে। অসাধারণ। ধন্যবাদ সবাইকে।